বাদামের ভর্তা বানানোর উপকরণ কয়েকটা শুকনো মরিচ, পেঁয়াজ আর বাদাম, সাথে একটু লবণ। ব্যাস, আর কিছু প্রয়োজন নেই। এখন ভর্তা বানানোর পালা। সুস্বাদু বাদামের ভর্তা। মরিচটাকে আমি আগে বেটে নিয়েছিলাম। বাদামগুলোকে এভাবে বেটে সাথে পেঁয়াজ, লবণ মিশিয়ে নেব। ভর্তা রেডি। এই যে সুস্বাদু বাদামের ভর্তা। একটা স্পাচুলা দিয়ে এখন জাস্ট উঠিয়ে নেব সুস্বাদু ভর্তা।